আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। এইটা হইতেছে আজকের কাজ করা। দেখেন মার্শাল্লাহটা কত সুন্দর, মাশাআল্লাহ। এটা হইতেছে ব্যাসিং আর কি, আরবিতে বলে মার্শালা। ঠিক আছে, এখানে হবে ওই যে কুর্সি হবে, কমোড আর কি, ইংলিশ কমোড যাকে বলে। এখানে হবে ওয়াশিং মেশিন, জামা কাপড় ধোয়ার জন্য। আর এখানে গোসল করার জন্য এটা। এখানে আর এটা দেওয়া হয়েছে, এখানে বসে বসে গোসল করবে। আর এটা সাফায় পানি দেওয়ার জন্য। আর ওইটা হইতেছে হিটার, গরম পানির জন্য। এই হলো আজকের কাজ।